Hello everyone, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু তাইফাস ইংলিশ ওয়ার্ল্ড। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংরেজি অ্যালফাবেটের সাউন্ডসগুলো উচ্চারণ করতে হয়। ইংরেজিতে অ্যালফাবেটগুলোর উচ্চারণকে বলা হয় ফোনেটিক্স এবং অ্যালফাবেটের সাউন্ডসগুলোর যে উচ্চারণ সেটিকে বলা হয় ফোনিক্স। তো অ্যালফাবেটের সাউন্ডসগুলো কি? সাউন্ডস মানে সাধারণত স্বর, স্বরকে বোঝায়। অর্থাৎ আমরা উচ্চারণ তো করছি কিন্তু যেই সাউন্ডটা অর্থাৎ স্বরটা দিয়ে উচ্চারণ করছি সেটি হচ্ছে সাউন্ডস অফ অ্যালফাবেট। এখন আমরা এই থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটের সাউন্ডসগুলো শিখব। তো প্রথমেই এই এই এর সাউন্ড হচ্ছে অ্যা অ্যা, খেয়াল করে শুনবেন। অ্যা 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 অ্যাপল, অ্যা অ্যা অ্যাপল। এরপর হচ্ছে বি বি এর সাউন্ডটি হচ্ছে ব সাউন্ড। এখানে কিন্তু হর্ষণ্যর আছে। এখানে যতগুলো শব্দে হর্ষণ্যর আছে সেখানে কিন্তু আমরা একটু থেমে যাব, পুরোপুরি ব হবে না, একটু থেমে যাব। ব ব ব বল, ব ব বল। এরপর হচ্ছে সি সি কে এবং কিও, এই তিনটা লেটারের কিন্তু উচ্চারণ একই, খ সাউন্ড। তাহলে সির উচ্চারণের জন্য আমরা যে সাউন্ডটা ব্যবহার করি সেটি হচ্ছে খ সাউন্ড। খ খ খ্যাট, খ খ খ্যাট। এরপর হচ্ছে ড সাউন্ড। ড সাউন্ড হচ্ছে ডি এর সাউন্ড। ড ড ডগ, ড ড ডগ। এরপর হচ্ছে ই ই সাধারণত আমরা যখন অ্যালফাবেটের উচ্চারণ করতে যাই তখন ই বলি, কিন্তু এর যখন স্বর অর্থাৎ সাউন্ডস আমরা যেটি উচ্চারণের সময় যেটি উচ্চারিত হয় সেটি বলতে যাই তাহলে হবে এ এ এ এগ, এ এ এগ। এরপর হচ্ছে এফ অর্থাৎ ফ সাউন্ড। ফ ফ ফগ, ফ ফ ফগ। এখানে এরপর জি এর সাউন্ডটি কিন্তু জি নয়, জি এর সাউন্ডটি হচ্ছে গ। সাউন্ডের সময় এটি পাল্টে যায় গ, গ গ গোট, গ গ গোট। এরপর হচ্ছে এইচ এইচ এর সাউন্ডটি হচ্ছে হ, হ হ হেন, হ হ হেন। এখানে কিন্তু আমি একটু একটু থেমে যাচ্ছি, আপনারা খেয়াল করছেন এটি কিন্তু হর্ষণ্যরও আছে, তাহলে আমরা এখানে কিন্তু থেমে যাব একটু একটু। এরপর হচ্ছে আই আই এখানে যেহেতু লেটারটা প্রথমে আছে তাই এর উচ্চারণ আইসক্রিম তো আর হবে না, এর উচ্চারণ আইসক্রিমই হবে। তবে যখন আমরা আইটাকে শব্দের মাঝখানে উচ্চারণ করব তখন আমরা এ একটু টেনে উচ্চারণ করব। তবে এছাড়াও এখানেও কিন্তু এ একটু হলে উচ্চারিত হবে। এটি কিন্তু পুরোপুরি এও হবে না, তবে লিখতে গেলে সেভাবেই লিখতে হয় আই। তাহলে আই এর সাউন্ডটি হচ্ছে আইসক্রিম, আ আ আইসক্রিম। এরপর হচ্ছে যেই যেই হচ্ছে জ সাউন্ড। জ একদম আমাদেরকে জোর দিয়ে বর্গীয় জ উচ্চারণ করতে গেলে, পুরোপুরি বর্গীয় জ নয়। তাহলে এটি হচ্ছে জ জ জুস, জ জ জুস। এরপর হচ্ছে খেই এটি সি এর মতোই উচ্চারিত হবে খ খ খিং, খ খ খিং। এরপর হচ্ছে আপনারা খেয়াল করে শুনুন। এরপর হচ্ছে এল এলের সাউন্ডসটা হচ্ছে, যেহেতু এখানে আউল লেখা আছে এখানে কিন্তু লয়ের নিচে একটি হয় সংযুক্ত আছে, এটি তো পুরোপুরি আউল উচ্চারিত হবে না, কিন্তু সাউন্ড উচ্চারিত হবে। সাউন্ডসগুলো কিন্তু এভাবে বলতে গেলে ভালোভাবে শোনা যায় না, আপনারা তাই খেয়াল করে শুনুন। ল ল লেমন, ল ল লেমন। এরপর হচ্ছে এম এর সাউন্ডসটা হবে ম সাউন্ড। এখানে কিন্তু একটি হর্ষণ্যরও আছে ম সাউন্ড। তাহলে আমরা এটিকে একটু একটু থেমে উচ্চারণ করব। ম ম ম ম্যাঙ্গো, ম ম ম্যাঙ্গো। এরপর হচ্ছে অ্যান অর্থাৎ ন সাউন্ড। ন ন নোজ, ন ন নোজ। এরপর হচ্ছে ও এটি কিন্তু ইংরেজিতে অ্যালফাবেটের ক্ষেত্রে উচ্চারিত হয় ও, কিন্তু এমনিতে যদি আমরা সাউন্ডসের কথা বলি সাউন্ডসই কিন্তু এটি আ। যেমন অরেঞ্জ, আমরা কিন্তু ওরেঞ্জ বলিনি, আমরা কিন্তু বলেছি অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ। আশা করছি আপনারা খেয়াল করে শুনেছেন, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার উচ্চারণ করে দেখাচ্ছি। এই অ্যাপল,
বি bowl, সি cat, ডি dog। এগুলোর সাউন্ডসগুলো উচ্চারণ করে শোনাচ্ছি এবার। এ এ বি ব সি খ ডি ড এ ই এ এফ ফ জি গ এইচ হ আই এ জে জ কে খ এল ও ল এম ম এন ন ও আ। আশা করছি আপনারা এই সাউন্ডগুলো বুঝতে পেরেছেন। এখানে এক্সাম্পলগুলো কিন্তু শুধুমাত্র বোঝার সুবিধার্থেই দেওয়া হয়েছে। এই সাউন্ডগুলোর মধ্যে সি এবং খে উচ্চারণটা কিন্তু একেবারেই একই সম্পূর্ণ, এবং এ অর্থাৎ আই এবং ইর উচ্চারণটাও কিন্তু একই, কিন্তু দেখতে একই হলেও এটি কিন্তু উচ্চারণে একই হয় না। হ্যাঁ, এরপর হচ্ছে ফি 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 এর সাউন্ডটি হচ্ছে ফ সাউন্ড। এখানেও কিন্তু হর্ষণ্যরা আছে, অর্থাৎ আমরা একটু থেমে যাব। যেসব ওয়ার্ডগুলোতে হর্ষণ্যরা আছে সেখানে আমরা একটু থেমে যাব। ফি ফি এর সাউন্ডটি হচ্ছে ফ সাউন্ড। ফ ফ পিৎজা, ফ ফ পিৎজা। এখানে আপনারা মুখ থেকে যদি বাতাস বেরিয়ে আসে এটি উচ্চারণের সময়, তাহলেই বুঝবেন উচ্চারণটি সঠিক হয়েছে। এরপর হচ্ছে কিউ অর্থাৎ খ সাউন্ড। কিউ সাউন্ডটাও কিন্তু সি এবং কে এর মতোই, খ খ কুইন, খ খ কুইন। এরপর হচ্ছে আর অর্থাৎ র সাউন্ড, র র রোজ, র র রোজ। খেয়াল করে শুনুন। এরপর হচ্ছে এস এস এর সাউন্ডটি হচ্ছে স স স স্যুপ, স স স্যুপ। এরপর ছি অর্থাৎ ঠ সাউন্ড, ঠ ঠ টমেটো, ঠ ঠ টমেটো, ঠ ঠ টমেটো। এরপর হচ্ছে ইউ অর্থাৎ ইউ সাউন্ড নয়, আ সাউন্ড। ইউ হচ্ছে অ্যালফাবেট, ইউ। আ সাউন্ড তাহলে হবে আ আ। একটু আমরা থেমে যাব। আমব্রেলা, আ আ আমব্রেলা। এরপর হচ্ছে ভি ভি। এখানেও কিন্তু হর্ষণ্যরা আছে, তাই আমরা একটু থেমে যাব। ভি ভা ভা ভ্যানিলা, ভা ভা ভ্যানিলা কেক, ভা ভা ভ্যানিলা কেক। এরপর হচ্ছে ডাব্লিউ অর্থাৎ এর সাউন্ডটি হবে ওয়া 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 উইন, ওয়া ওয়া উইন। খেয়াল করে শুনুন, ওয়া ওয়া উইন। এরপর হচ্ছে এক্স এক্সের সাউন্ডটি হচ্ছে, এখানে আমরা বাংলাতে লিখেছি ক দন্তস্য হর্ষণযুক্ত, অর্থাৎ এখানে কিন্তু কস কস সাউন্ড হবে না। এখানে আমরা কটাকে একটু খয়ের মতো উচ্চারণ করব। এটা কিন্তু এই সাউন্ডটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কম শোনা যায়, তাই খেয়াল করে শুনুন। ক্স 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 ফক্স, ক্স ক্স ফক্স। এগুলো কিন্তু খুবই সুন্দর সাউন্ড, খুবই ফানি সাউন্ড। তো তারপর হচ্ছে ওয়াই ওয়াই এর সাউন্ডটি হচ্ছে ইয়া সাউন্ড, ইয়া সাউন্ড, ইয়া ইয়া ইয়েলো, ইয়া ইয়া ইয়েলো। এরপর হচ্ছে জেড জেড অথবা আমরা জিও বলতে পারি। এর সাউন্ডটি হচ্ছে জ সাউন্ড, জ জ জিব্রা, জ জ জিব্রা। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার বলে দিচ্ছি। ফি ফ ফ পিৎজা, কিউ খ খ কুইন, আর র র রোজ, এস স স soup, T t t tomato, U umbrella, V v vanilla cake, W win, X x fox, Y yellow, Z zebra, z zebra। এখানে কিন্তু এক্স সাউন্ডটি অনেকটা যেরকম সাপে আওয়াজ করে সেরকমই হবে, ফক্স। এটি কিন্তু মনে রাখবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা
ও কিন্তু উচ্চারণগুলোর সাথে সাউন্ডগুলোও শিখে গেলেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, and thanks for watching the video.